আসলে কি মানুষ সংখ্যা দেখুন যে বৃষ্টি দিয়া বাহিরে কেন যে বসে থাকে এটা নিজেও জানি না ভালো করে। আর কারণটা হলো যে কি এখানে আপনার এখন যে পরিমাণে বৃষ্টি হইতেছে বাইরে, খুব বৃষ্টি হইতেছে। আর বৃষ্টিটা আকাশের অবস্থা ভালো না, পরবর্তীতে নেক্সট টাইম সম্ভবত বৃষ্টি আসার সম্ভাবনা বেশি আছে। তো আমি আবার আজকে এখন কোনো ছাতা বা কোনো কিছু নিয়ে আসি না। তো ভাবছিলাম আজকে সকাল থেকেই বৃষ্টি, ভাবছিলাম যে কইমা যাবে এবিধে আর কি অতটা কিছু করি না আর কি। তো ভালো হয়তো আমার ভালো হয়তো ছাতাটা নিয়ে আসার জন্য সবচেয়ে ভালো হতো।